হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের কাকলি ব্লগস চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি ফার্স্টে তোমাদের উইশ করতে পারিনি, মানে ফার্স্টে তোমাদের গুড মর্নিং বলতে পারিনি, তো কিছু মনে করো না। এই দেখো আমি মাছটা ভাজছিলাম, মানে আমাদের দাদা দোকানে চলে গেছে আর মিষ্টু স্কুলে, ও ঘুমো করছে। আর আমি দেখো এখানে ততক্ষণে মাছটা ভেজে নিচ্ছি। এই যে একটাই মাছ। তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের পুকুরে মাছ ধরেছিল, দেখেছিলে তো না? দেখোনি? যদি দেখে থাকো তো এই ভিডিওটি দেখতে পারো, আর যদি না দেখে থাকো তাহলে ফার্স্টে ওই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটি। এই দেখো অবিকও উঠে গেছে ঘুম থেকে। তাও ভালোই হয়েছে, অবিক যখন ঘুমিয়েছিল আমি জামা কাপড়গুলো ধুয়েছি, মানে এখন শুকোতে দিয়েছি, তো ওটাকে এখন নেড়ে দেবো। ভালো হয়েছে, অবিক এখন উঠে গেছে। ওকেও খাওয়াবো, আর টিফিনটাও বানানো হয়ে গেছে। তোমরা হয়তো বারবার বলছো খিচুড়ি কেন বানাও, কারণ খিচুড়িটা একটু ভালো খায়। আর আজকে ভাতও রান্না করেছি, তো মাছটা ভাজছি। আর দেখো এই যে দেখতে পাচ্ছ এখান থেকে, ওই দেখো তরকারি, এই দেখো রান্না করেছিল, মানে কাল আমাদের বাড়িতে অনেক বড় রান্নার আয়োজন হয়েছিল, সেই মাছ পুকুরের মাছ দিয়ে রান্না করেছিল। তো সেটা আমার বাটিতে করে পাঠিয়ে দিয়েছে। তোমাদের দাদা আজ সকালে গিয়েছিল বাড়িতে, তো মাছটা ওখানে দেখো ভাজতে দিয়েছি। তো ভাজা হচ্ছে, হতে থাক। ততক্ষণে আমরা কি করব, জল খাবো। দেখো জল খাবে। দেখো কেবল এই দুধটা আনলাম, কেবলই দিয়ে গেল না বাবা। দেখো এটা পরে আমি সুমনের বার্থডেতে গিয়েছিলাম, মানে মা ডিগ্রিপুরের বান্ধবীর বাড়ি বার্থডে হয়েছিল, তো সেখানে গিয়েছিলাম। দেখো আরো কিছু কিছু হয়ে গেছে, এর ভিতরে দেখা যাচ্ছে না, মানে বেডশিট, মানে যেগুলো নোংরা নোংরা হয়েছে সেগুলো দিয়েছি। তো ওগুলো তো আজ আর ধোবো না, কারণ আর ধরবে না, এমনিতেই যা ধুয়েছি সেগুলো এখনো নাড়তে পারিনি, মানে টুকটাক করে কাজ করছি, কিছু বুঝে উঠতে পারছি না যে কোথা থেকে শুরু করবো। তো দুধটা জাল বসিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আমার বাচ্চা কান্না করছে, তো এখন ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তুমি ভিটামিন খাও না, এই নাও জল খাও, এবার জল দিয়েছি। হ্যালো, একটু জল দেবো। গুড বাই। কি সরি, চটি নেই তোমার না শোনা? আমার দেখো পুরো রুম ভালোভাবে গোছানো হয়ে গেছে, আমার বেডরুমটাও ভালোভাবে গুছিয়ে রেখেছে। ওই দেখো তোমাদের দাদাও চলে এসেছে, অভিক এখন ওর পাপার কাছে রয়েছে, এখন কোথাও নড়বে না। আর কাকাকে ফোন করেছে, আর দেখো আমার ওয়াইফাই কানেকশন আজ লাগিয়ে দিয়েছে ফাইনালি, ওই যে ওই দেখো। তো এখন আমি পুরো হ্যাপি হ্যাপি, মানে এখন আমি ভিডিও ছাড়তে পারবো, খুব খুশি লাগছে তোমাদের সঙ্গে আবার কতদিন পর কানেক্ট হতে পারবো সত্যি। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাই, তোমার দাদা একটা জিনিস এনেছে, এই যে খালি বলে একটা জিনিস এনেছে। জিনিসটা হচ্ছে এই যে দেখো, কড়াই, স্টিলের কড়াই, দেখো স্টিলের কড়াই, অনেক ভালো স্টিলের কড়াই, স্টিলের কুকার, স্টিলের ডেকচি, যা ইউজ করেন এসব ভালো ইউজ করার, স্টিলেরগুলো ভালো। তো আমরা স্টিলেরটা ইউজ করি, আর মাটিরটাও অনেক ভালো। তো মাটিরটা তো একটা আমার কড়াই ছিল আগে বাবার বাড়িতে বসে, তো ওটা একটু মানে ফেটে ফেটে গেছে, তার জন্য ওটা আর ইউজ করি না। তো আমার বেডরুমটা দেখো কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। ওই দেখো আমি আমার ফোন, ও জানে হাই গুড নাইট বলতে হবে।
ঠিক আছে ফোন করি ঘরে তো ওই দেখো পুরো স্মার্ট হয়ে গেছে। একটু হাই করে দাও না। শোনো হাই খুব কষ্ট করে বেচারে না তোমার দাদা, খুব কষ্ট করেছে সত্যি সারাটা দিন, এই 3-4 দিন ধরে ঠিক কষ্ট আছে করলো। বিয়ের শুরু থেকে তো শুরু হয়ে গেছে তোমার দাদার, মানে তোমাদের দাদা এত খাটাখাটনি করেছে, দৌড়া দৌড়ি, গাড়ি নিয়ে এদিকে যাওয়া ওদিকে যাওয়া। তারপরে এখন আমরা চলে আসলাম ভাড়া ঘরে, মানে রেন্ট রুমে। তো এখানেও একটু দৌড়াদৌড়ি করছে, এখন কিছুদিন এরকম করা লাগবে, কারণ এটা এই জিনিসটা ভুলে যায়, ওই জিনিসটা ভুলে যায়, এটা আনবে। যেমন ধরো এখনো কুলো আনতে হবে, কুলো চেনো তো না, সেই কুলা আনতে হবে, তো সেটাও ভুলে গেছে, তো ওটাও কিনবে। তো ধীরে ধীরে সবই হবে আস্তে আস্তেই। দেখো প্লেটও এনেছে, কি দেখাবো তোমাদের, আর সবই টুকিটাকি জিনিস আনছে। এই দেখো মশলাপাতি সব কিছু এনে রেখে দিয়েছে। তো এগুলোতে এখনো কার্পেট লাগাতে হবে দেখো, কারণ এখানে না তক্তাটা খারাপ হয়ে গেছে আর কি, অনেক পুরনো কাঠের তক্তা। তো এগুলোতে সব কয়টায় আগে কার্পেট লাগাতে হবে, এইখানেও নিচেও লাগিয়ে দেবো। তো অনেক কাজ আছে। তো এখন আমি স্নান করি না, তো আমি স্নান করতে যাচ্ছি, আর অভিজ্ঞ এখন স্নান করাবো। তোমার দাদাও একটু পরে মিষ্টিকে আনতে যাবে। তো এখনের জন্য টাটা বাই বাই। আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন আমরা একটু পরেই আমার বাবার বাড়ি যাব। বাবার বাড়ি আমার বোন, মানে আজকে ওরা আনবক্সিং করবে ওদের গিফট, তো তোমাদেরও দেখাবো। দেখো পিছনের টেবিলটার অবস্থা, সব আমি ঠিক করি, তো এখনো ওয়্যারিং কোথায় কোথায় কি বাকি আছে, তো তার জন্য এখানে এরকম রয়েছে, তো ঠিক করবো। এই দেখো আমার শ্বশুর বাড়ির ওদিকের লোক একজন, এই যে কাকা, এই যে আমার শ্বশুর মশাই, দেখো একটু হাই করো। পশ্চিম সাগর থেকে এসেছে, এখন এখানে একটু রেস্ট করবে, আর আমরা যাচ্ছি এখন আমার বাবার বাড়ি। তোমাদের দাদা এখন ছেড়ে দিয়ে আসবে, ওই দেখো ব্যস্ত পুরো, তোমাদের সঙ্গে কথা বলারও টাইম নেই। দেখো কোথায় কোথায় কি আছে, বোতল খালি নাই। আসো ও কাকা আসি। কাকা না, দাদা দাদা দাদু দাদু দাদু। হ্যাঁ ওই দেখো ও গুড নাইট বলছি, গুড নাইট ডাইরেক্ট। আচ্ছা ওই বালিশ আছে এদিকে একটা। মনে করে রান্নাঘরের লাইট আমি অফ করে দিয়েছি, থাক থাক থাক, ঠিক আছে অফ করে দিও। জলটা লাগলে জল আছে টেবিলে কাকা। ঠিক আছে আমরা এখন বেরিয়ে পড়েছি স্নান করেই আর কি। এই দেখো আমি রেডিও হইনি, এরকমই বাবার বাড়িতে তো যাবো, ডাইরেক্ট ওখানে নামবো, তো কারে করেই যাচ্ছি, যার কারণে আমি আর কোনো মানে শাড়ি বা স্যুট কোনো কিছু পরিনি, এই নাইটি পরেই হাঁটা দিয়েছি। দেখো হাতে আমার কি অভিকের খাদ্য খাবার। টাটা। এই দেখো তোমাদের দাদা আগে আগে যাচ্ছে, আমরা চলে এসেছি বাবার বাড়ি। একটু হাই করো, তাকে যতবারই বলবো হাই কর ততবারই হাই করে। মাথা সিট হচ্ছে সিট পাইছো তুমি আর মানে শাড়ি আর একটা বলো দেখো আগে তো ভালো লাগবে তোরে পরে ফটো ফ্রেম আবার আমি খুলবি না বাসু দেখো না বাসু দেখতে না খুলবো না আমি সার হবে মানে সুসেটা জানি মোদির মেরে হাড়ি করি দুয়ারে বসে চা করি ভালো কোন কোম্পানি সব কাজে লাগবে না আমি এগুলো গণেশ হ্যাঁ এটি কিসা নেই কিসা আগে বল না এই আমার বাড়িতে আসলে দেখো হ্যাঁ কোন কি বাকি নাকি বাকি কিনা দিছিল না না বাকি না হলে বাকি
করতে পারে না অর্ডার না ভালো লাগে সুন্দর সংসারের জিনিস দেশে বুঝছে বুঝছো হ্যাঁ মামা চপলা আর কেক শাড়ি মামা বসতে বসতে সুবলা বানু সুবলা বানু ওই 4 নম্বরে মামার অফিসে কাজ করে সব এই কি বলবে তোমার আমি বলতে আসলে না তুমি লাগিয়ে দাও তোমরা তো আগে দেখেছো আমি তো দেখতে পেরেছি ডলার ওরে বাবা ও কি তো শাড়ি ডলার আচ্ছা ডলারের প্যাকেটে দেখো শাড়ি হবে কি সব জায়গাতে প্যাকিং করা আরে হয় হাতের বাপটা করিস ভালো বাংলাদেশি শাড়ি পরবে এটা পরলে তো অনেক ভালো লাগবে এই নাও। কালকে বলছিলাম না তোমাকে দেখো শাড়ি কেসিতে গছ গছ করে গেছে এইটা বেশ তো নেবেই না দেখো না এই দেখো একটা কড়াই নন স্টিকের আবার একটা ঢাকনাও আছে একটা হাতাও কাঠের লাগবে না এটা লাগবে না খাটতে না খাটা বসে তুমি আসি না বাবা এই যে আর একটা শাড়ি হাওলাদার বিনোদ হাওলাদার না এটা অন্য এটাও শাড়ি হ্যাঁ এটাও শাড়ি হবে এই যে একটা শাড়ি দেখো ভগবান ঘুম বেশি ফাইনালি আমার ভাই চলে এসেছে এখন গিফট মানে আনবক্সিং করবে কারণ আমার বোন পাচ্ছিল না তো দেখো এই এইরকম করতে দেখো ডাইরেক্ট অত টাইম নেই এইরকম ভাবে করলাম ভাই এটা আমি পাক্কা নিয়ে দেবো হ্যাঁ হ্যাঁ পাইছে না একটু দেখাও দেখি রাধা কৃষ্ণ এখানে একটু দেখো এই দেখো ওয়াও অনেক সুন্দর দেখো অনেক সুন্দর হয়েছে সব থেকে এরকম ঠাকুরটা অনেক ভালো মানে একটা শুভ কামনা না এটা ভালো করে প্যাকিং করে রাখো ওইটা তো বেশি পাওনি পাওয়া হয়েছে না? ওটা না এই সুতা কেডা ওর ফ্রেন্ড হ্যাঁ না গো খুশি মিষ্টি হ্যাঁ রে সুধা হ্যাঁ বেশি এই সুগার মতন নয় কত ভাতে সুন্দর না মানে দাও কমল হালদার ওয়াও ভাই কমল হালদার দেখো ভাই ভালো গেস করতে পারে ঘড়ি তার মানে ভাই আগেও এরকম গিফট পেয়েছিল কোথাও মানে ঘরে একটা ভিডিও খুলি নাই আর এই জামা কই বটাই তেলে গেছে ও পেয়েছে দেখো আমার হাত দেখো না এত সুন্দর কেস করছি আমি Wow! ওয়াও এই দেখাও একটু খোলো কই আমি দেখি আয়না ক্যামেরা দেখতে পারলাম আচ্ছা অনেক এই যে কথা দেখো এই যে কথা রাখা আছে এই যে সুন্দর সেভিং টেবিলও করতে পারবে ভাই মানে ভালো এটা ঢুকায় রাখো ভালো লাগছে তুমি টাইম নিয়ে নিও কি হালকা স্মাইলটা করতে শেয়ার করো যত ভাই বলবে যে না ভালো সেম এই যে তিনটা কুকার বড় দেখো ওয়াও দেখো মেলটা দেখতে ভালো এই যে হচ্ছে মা ডিগলিপুরের গিফট আমার বোনকে দিয়েছে তো এটা খোলো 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 জলদি খোলো আমরা সবাই দেখতে ইচ্ছুক সবাই এক্সাইটেড কি দিয়েছে তোমরাও দেখো তো বাজে হবে ফ্রাই প্যান এরকম দুইটা পাইছে একটা পাইছে আমি একদিন বানিয়ে দেবো খোলো জামা বানিয়ে তুমি জামা পাও না আমি একটা পাইছে এই যে জামাই পাও না একটা জামা পাও পয়সা আর কিছু না আর আমি 1 2 3 জামা ওয়াও এই দেখো এই যে এই কড়াইটা দিয়েছে এটা একদম প্যাকিং করা
আমার দর্শকদের একটু দেখিয়ে দিই, দেখো কত সুন্দর ওয়েট আছে। মা ডিগলিপুর থ্যাংক ইউ সো মাচ। আমাদের বিয়েতে এসেছো, মানে আমার বোনের বিয়েতে এসেছো, সুন্দর একটা গিফট করেছো, অনেক ভালো লেগেছে। তোমরা ওটা থ্যাংক ইউ বলো। থ্যাংক ইউ মা ডিগলিপুর। দিয়েছে এই গিফটটা মাদাই মুর্শিদ, বাবার ফ্রেন্ড এই গিফটটা দিয়েছে। তো এটা এখন আনবক্সিং করা হবে। গিফট আনপ্যাকিং কর। Wow, অনেক ভালো লাগবে। সফট। লাইট ওয়েট। হ্যাঁ, আগর মিষ্টি পাস। সাগর মিস্ত্রি। কি হবে পট ঠাকুর? ভগবান ভগবান। ওয়াও, বড়। কি সুন্দর না? ওয়াও, আরেকটা পেতে হবে। উজার ছিল তো। আরেকটা আছে। ওয়াও, সুচি আচ্ছা। এটা কি? এটা হচ্ছে হটপট না? বাহ, ওয়াও কিউট। ভালো লাগে না? তোমার বারোই এন্ড সেম। পূজার এই নেওয়া হচ্ছে। পূজা ডালে হ্যাঁ। ওটা শাড়ি মনে হয়। আচ্ছা এটা লাস্ট। আচ্ছা বাপন শাড়ি হবে। এটা একটা ভাই দিয়েছে ঠাকুর। বাহ ফার্স্ট টাইম বলছিলাম না যে ঠাকুর, কৃষ্ণ ঠাকুর। অনেক কানেকশন। হ্যাঁ এটা অনেক ভালো লাগছে। ওখানে কৃষ্ণ পাইছি। অনেক সুন্দর। কৃষ্ণ আর গণেশ। সবাই ওই বলে নামটা হলো গণেশ ফটো ফ্রেম। ছাড়া। ওয়াও, এই দেখো। এই ছিল আমাদের বোনের বিয়ের গিফট আনবক্সিং। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের কোন কোন শাড়িটা, তোমরাও শাড়ি সবকটা দেখেছো, তো কোন শাড়িটা সব থেকে ভালো লেগেছে, আমার বোনকে কোনটা পরলে মানাবে সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দেবে। একটু আগে তো আনবক্সিং ভিডিওটি দেখলে, আর এখন আমি মানে তার ভিতর থেকে একটা শাড়ি, এই শাড়িটা পরে বোন আজ বাজারে যাবে। তো এটাকে আমি একটু স্টিচ, মানে কি বলবো, পাশে একটু সেলাই করে দিচ্ছি। এটা আর কি বিয়েতে গিফট পেয়েছিল, তো এই শাড়িটা ভালো লেগেছে, তো এটা এখনো পরে যাবে।